আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। প্রসেসর যদি হয় রাইজেন 5 5600G, তখন কিন্তু মাথার মধ্যে একটি অটোমেটিক প্রশ্ন চলে আসে যে এই 5600G দিয়ে মিনিমাম কত টাকার মধ্যে পিসি বিল্ড পসিবল। আমরা কিন্তু আমাদের চ্যানেলে 25,000 বা 26,000 টাকার মধ্যে এই প্রসেসরটি দিয়ে বিল্ড দিয়েছি। আবার এই প্রসেসরটি দিয়ে কিন্তু 40,000 টাকারও বিল্ড আমাদের আছে। সো প্রসেসর ডাজেন্ট ম্যাটার, প্রসেসরের সাথে যে কম্পোনেন্টগুলো যাচ্ছে সেগুলো কিন্তু ম্যাটার করে একটি কনফিগারেশনের দিন শেষে কত বাজেট হবে সেটি। ভিউয়ার্স, আজকে প্রসেসর রাখা হয়েছে রাইজেন 5 5600G, কিন্তু পাশে একটি নতুন ক্যাসিং আপনারা দেখতে পাচ্ছেন যেটি ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের 801। এই ক্যাসিংটি কিন্তু দারুণ ক্যাসিংটি আমি আপনাদের খুব ক্লোজ লুক থেকে দেখানোর চেষ্টা করেছি। 4টি আউটস্ট্যান্ডিং ফ্যান, পাশে টেম্পার্ড গ্লাস, পাওয়ার সাপ্লাইয়ের ক্যাবিনেটটি আলাদা, উপরের দিকে ভেন্টিলেশনের জন্য আলাদা স্পেস আছে, USB 3 পোর্ট আছে একটি এবং USB 2 পোর্টস আছে দুইটি, অডিও এইচডি অডিও আছে এবং সামনের দিকে ভেন্টিলেশনের ব্যবস্থাও আছে এই ক্যাসিংটিতে, যার মূল্য কিন্তু মাত্র 3,200 টাকা। সো অল্প বাজেটের মধ্যে দারুণ একটি ক্যাসিং। আর একটি কথা বলতে চাই, প্রসেসরটির সাথে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সে মাদারবোর্ডটি হলো গ্যালাক্স ব্র্যান্ডের মাদারবোর্ড। গ্যালাক্স ব্র্যান্ড সম্পর্কে ইতিমধ্যে আমি কিন্তু আমার কয়েকটি ভিডিওতে আমি বলেছি। এই মাদারবোর্ডটি কিন্তু অল্প বাজেটের মধ্যে দারুণ একটি মাদারবোর্ড, মাত্র 7,500 টাকা মূল্য। 3 বছরের ওয়ারেন্টি আছে, প্রসেসরেও 3 বছরের ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডের 3টি ডিসপ্লে আপনি একসাথে চালাতে পারবেন, VGA, HDMI এবং DVI পোর্ট আছে, 2টি র্যামের স্লট আছে। মাদারবোর্ডটির দাম 7,500 টাকা। যে পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে সেটা হলো রেভেনজার্স ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই আছে, 350 ওয়াটের, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু আছে। পাওয়ার সাপ্লাইটির মূল্য হলো 1,400 টাকা। আর র্যাম রাখা হয়েছে কিন্তু টিম ব্র্যান্ডের এলিট প্লাস রেড উইথ হিটসিং, রেড কালারের হিটসিং সহ র্যামটির দাম পড়েছে মাত্র 2,800 টাকা। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে এবং যে এনভিএমইটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাইস ধরা হয়েছে মাত্র 2,200 টাকা এবং এখানেও কিন্তু 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, আমি কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট নিয়ে অল্প টাইমের মধ্যে আপনাদেরকে বিশ্লেষণ করার চেষ্টা করেছি এবং এই প্যাকেজটি পড়বে মাত্র 30,000 টাকা। এই অফারটি চলবে আমাদের বিজয় দিবসের একদম ইয়ার এন্ড অফার উপলক্ষে এবং অফারটি আপনারা পাবেন আমাদের সেলটেক অবস্থিত নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ অর্কিড, ICT ভবন, 7 ফ্লোর, 703 থেকে 40।